প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামে। এসেছি আমার মামার গাড়লের খামারে। প্রিয় দর্শক, আসাদুল মিয়ার এই গাড়লের খামার থেকে আজকে কিছু লটে মাল দেখাবো। অনেকে চান যে একটু লটে মাল দেখতে চাই, এখানে 5টা গাড়ল আমি ক্রয় করবো, ওই 5টা গাড়লের মূল্য দেখতে চাই, কিংবা 10টা গাড়ল নিতে চাই, 10টা গাড়লের মূল্য গড় মূল্য দেখতে চাই, এরকম কিছু দিয়ে দিতে চেষ্টা করবো। মামা কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে। ভালো আছে না? আচ্ছা, আজকে আমরা এখানকার এই কয়টা গাড়ল মনে করো আমরা সেল করবো, একটা লটে সেল করবো। এখানে গাড়ল আছে কয়টা? এখানে আছে 3 4 4 আর 2 6 8 9 পিস আছে, একটা বাচ্চা আছে। 9 পিস গাড়ল আছে, সাথে একটি বাচ্চা আছে, তাই না মামা? বাচ্চা আছে, আচ্ছা। বাচ্চাটা ফ্রি। এই গাড়লগুলো বাচ্চাটা ফ্রি? হ্যাঁ, বাচ্চাটা ফ্রি। 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা। হ্যাঁ, 8টা গাড়ল। প্রিয় দর্শক, এই ফ্রি দেওয়ার যে মানে মানে যে মানে ফ্রি দেওয়ার যে মানসিকতাটা কোথাও পাবেন না। শুনবেন, আমি আমার মামা রিপিটেডলি বলে যে আপনারা যখন আমাদের কাছে গাড়ল নেবেন, যদি কোনো গাড়লের বাচ্চা, একটা বাচ্চা যদি 1 মাসের নিচে হয়, 1 মাসের নিচে বলেছো না? 1 মাসের নিচে, 1 মাসের নিচে হয় তাহলে ওটা ফ্রি পাবেন। তাহলে আপনারা একটু এটা ট্যালি করার জন্য আসেন। ওই গাড়লগুলোর দাম দিয়েছে, হাই ক্রসের গাড়লগুলোর দাম দিয়েছে 14,000 টাকা। আমার সুবাদে সে বলেছিল আরো 500 টাকা কম করে 13,500 টাকা দিবে। সো আপনারা এসে দেখতে পারবেন। আজকেও ঠিক এরকম এখানে 9 পিস গাড়ল আছে, এই যে দেখেন, এই যে দেখাই আমরা, 9 পিস, এই যে 9 পিস গাড়ল আছে, 9 পিস গাড়ল। যারা ছোট পরিসরে খামার শুরু করতে যাচ্ছেন, 8টা 9টা দিয়ে যারা গাড়ল খামার শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। তো মামা, এখানে এই গাড়লগুলো তো হাই ক্রসে নাকি? হ্যাঁ, হাই ক্রস এগুলা, হাই ক্রসে। তো এই গাড়লগুলো থেকে যদি কেউ তোমার এই 8 পিস গাড়ল যদি নিতে চায়, তাহলে গড়ে প্রাইস রেট আসবে কত? এটা গড়ে প্রাইস আসবে 1,12,000 টাকা 8 পিসের। 1,12,000 টাকা। 1,12,000। আমার দর্শকদের জন্য একটা দাও। দর্শক ভাইদের জন্য 1,10,000 টাকা নেবো। যদি কোনো ভাই 8 পিস মাল নেয় 1,10,000 টাকার একটা মেলার দাম 25,000 টাকা, সেই মেলাটার দাম নেবো। একটা ঈদ উপলক্ষে একটা সাইড দিচ্ছি আমি 22,000 টাকা নেবো। 22,000 টাকা। তাহলে 10,000 আর 22,000 32,000 টাকায় আপনার এই ক্ষেত্রে 3,000 আর ওই 2,000 5,000 টাকা সাইড পড়ছে। যে গাড়লগুলো যাচ্ছে, এই গাড়লগুলো তো তোমার প্রেগন্যান্ট। হ্যাঁ, এই মালগুলো সব প্রেগন্যান্ট। এগুলো পয়লা প্রেগন্যান্ট। এই মাল পয়লা প্রেগন্যান্ট যাবে গাড়লগুলো। হ্যাঁ, পয়লা। আচ্ছা, তাহলে এই যে গাড়লগুলো যখন খামারে নিয়ে যাবে, বাচ্চা কত কতদিন দ্বিতীয় প্রেগন্যান্ট, ওটা আজকালে বাচ্চা হবে। এইগুলা পয়লা প্রেগন্যান্ট, ওই যে পালন করেছে মালে। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা যদি একটু ভালো করে দেখাই, তাহলে এই গাড়লগুলো যদি কোনো ভাই নিতে চায় তাহলে 1,32,000 টাকা দাম পড়বে, একটা পাঠা সহ। একটা পাঠা সহ 9 পিস গাড়ল থাকবে, একটা বাচ্চা সহ, এবং সাথে একটি পাঠা দেওয়া হবে, তাই না? এই যে দেখেন, এই যে গাড়ল কয়টা একটু ভালো করে দেখাই আমরা। এই যে, তো এখান থেকে আপনারা এরকম 9 পিস 8 পিস 9 পিস গাড়ল আপনারা নেবেন। মোট পড়ছে 10 পিস গাড়ল। একটা বাচ্চা ফ্রি থাকবে। বাচ্চাটা 2 মাসের বাচ্চা ফ্রি দেবে মামা, যেটা দেখিয়েছে 2 মাসে, 1-2 মাসের বাচ্চাটা থাকবে। 2 মাসের একটি বাচ্চা থাকবে, সাথে 10 পিস মোট গাড়ল, বাচ্চা সহ 10 পিস গাড়ল আপনারা পাবেন 1,32,000 টাকা। 1,32,000 টাকা। প্রিয় দর্শক, আর এই গাড়লগুলো কিন্তু আপনি প্রত্যেকটি গাড়ল কিন্তু বাচ্চা নিয়ে যাবে। তাহলে 8টা গাড়ল যদি আপনার ধরে নিই যে 8টা গাড়ল মা গাড়ল যাচ্ছে, 8টা থেকে 2টা করে বাচ্চা হতে পারে, একটা হতে পারে। আমি যদি 50-50 করে নিই, তাহলে 5টা গাড়ল থেকে 4টা গাড়ল থেকে বাচ্চা 2টা বাচ্চা, তাহলে ওখান থেকে বাচ্চা 8টা, আর ওখান থেকে বাচ্চা 5টা, 8 5 13টা। তাহলে তার প্রথমবারে হচ্ছে 6 মাসের মধ্যে যা 23টা গাড়ল হয়ে যাচ্ছে, এদিকে 13টা, ওদিকে 10টা। এবং আর যদি 6 মাস পোষেন, তাহলে এখান থেকে 23টা, আর ওদিকে আসছে কয়টা? 10টা না, 13টা। 23টা 13টা হচ্ছে 36 পিস গাড়ল। প্রিয় দর্শক, আপনারা এইভাবে মানে একেবারে প্রথমবারে যে 20টা 25টা গাড়ল ক্রয় করবেন, এটা আমরা বলি না, এটা একটা ভুল প্রসেস। আপনারা কম দিয়ে শুরু করেন। তো মামা, এই গাড়লগুলো যদি তোমাদের কাছে ক্রয় করতে চাই, তা কিভাবে ক্রয় করতে পারবে? এই গাড়লগুলা কোনো ভাই যদি আমার সাথে ক্রয় করতে চান, আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে আপনারা জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে দেবো, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর আমার নাম্বার দেওয়া থাকবে ডিস্ট্রিক্ট বোর্ডে। আর আমি নাম্বার মুখে বলছি, আমার নাম্বারটা 01981171743। ভাই, এই নাম্বারটা আমার কিন্তু কিছু ক্ষেত্রে বন্ধ থাকে, আমি নামাজের টাইমে অফ রাখি। আমার একটা বড় ভাইয়ের নাম্বার আছে 01743342708।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে সো পারবেন। প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি আবারও বলছি, মামার সাথে গাড়ল ক্রয় করার সময় আপনারা যদি সুযোগ থাকে আমাকে ফোন দিবেন। ফোন দিয়ে আমি সামনে দাঁড়িয়ে থাকবো, আপনারা গাড়লগুলো বুঝিয়ে নেবেন। এবং আপনারা এখানে যে কথাগুলো বলা হয়, যে কথাগুলো যদি অনেকে বলেন যে আমরা কথা দিয়ে কথা ঘুরাই, আপনারা বুঝিয়ে শুনিয়ে গাড়লগুলো নেবেন। যে আপনারা খামারে আসবেন, আমরা বলেছি যে 90% গাড়ল দিব। সো 90% গাড়লের বডি, দাঁত দেখে দিব, অর্থাৎ প্রথমবারের প্রেগনেন্ট বলেছি, এই সমস্ত বিষয়গুলো দিব, আপনাদের বুঝিয়ে দিব। সো প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।